কবি জীবনানন্দ দাশকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে প্রণাম জানিয়ে তার কবিতা পথ হাঁটা। কি এক ইশারা যেন মনে রেখে একা একা শহরের পথ থেকে পথে অনেক হেঁটেছি আমি, অনেক দেখেছি আমি ট্রাম বাস সব ঠিক চলে, তারপর পথ ছেড়ে শান্ত হয়ে চলে যায় তাহাদের ঘুমের জগতে। সারা রাত গ্যাস লাইট আপনার কাজ বুঝে ভালো করে জ্বলে, কেউ ভুল করে না কো ইট বাড়ি, সাইনবোর্ড জানালা কপাট ছাদ সব চুপ হয়ে ঘুমাবার প্রয়োজন বোধ করে আকাশের তলে। একা একা পথ হেঁটে এদের গভীর শান্তি হৃদয়ে করেছি অনুভব। তখন অনেক রাত, তখন অনেক তারা মনুমেন্ট মিনারের মাথা নির্জনে ঘিরেছে এসে। মনে হয় কোনো দিন এর চেয়ে সহজ সম্ভব আর কিছু দেখেছি কি? এক রাশ তারা আর মনুমেন্ট ভরা কলকাতা। চোখ নিচে নেমে যায় চুরুট নীরবে জলে, বাতাসে অনেক ধুলো খড়। চোখ বুজে এক পাশে সরে যাই, গাছ থেকে অনেক বাদাবি জীর্ণ পাতা উড়ে গেছে। বেবিলনে একা একা এমনই হেঁটেছি আমি রাতের ভিতর, কেন যেন আজও আমি জানি না কো হাজার হাজার ব্যস্ত বছরের পর। আর একটি কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয়ে সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবন্তীর কারুকার্য, অতি দূর সমুদ্রের পথ হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ, যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে